সকালের ব্যস্ততম রুটিনটাকে আরেকটু সহজ করার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি 10 মিনিটে তৈরি করে নেওয়া যায় এমন একটি ইয়াম্মি ব্রেকফাস্ট রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের পুরো প্রস্তুত প্রণালী। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে বড় সাইজের একটি আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা ম্যাশার দিয়ে আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসের পিছন দিয়েও আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারবেন। তো আমি একটা ম্যাশার দিয়ে আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। 1/2 চামচ চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ছোট কুচি করা পেঁয়াজ, 1 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি 1/2 চামচ চিলি ফ্লেক্স, 1/2 চামচ লবণ। এখন এই সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি আরেকটু বেশি ঝাল খান সেক্ষেত্রে এ পর্যায়ে আপনারা 1 চামচের মতো কাঁচা মরিচ কুচি ব্যবহার করতে পারবেন। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে সরিয়ে রাখবো। এরপরে নিয়ে নিচ্ছি 4 পিস পাউরুটি। এখন পাউরুটির যে লাল অংশগুলো আছে সেগুলো একটা কেচি দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর আমি এখানে কেচি দিয়ে কাটছি, আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারবেন। আর এই লাল অংশগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়ে খুব সহজে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারবেন। তো পাউরুটির লাল অংশগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো লাল অংশগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর পাউরুটিগুলো একটা সাইডে সরিয়ে রাখবো। এখন নিয়ে নিচ্ছি নরমাল তাপমাত্রায় থাকা 2টি ডিম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ডিম দুটি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এ পর্যায়ে সামান্য পরিমাণে এখানে গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। তো ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমরা যে পাউরুটির লাল অংশগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে 1 পিস নিয়ে তারপর আলুর মিশ্রণটা ভিতরে দিয়ে খুব ভালোভাবে পুরো পাউরুটিটাতে লাগিয়ে নিচ্ছি। তারপর উপরে আবারও একটা পাউরুটি দিয়ে দিলাম। এখন এটা ডিমের গোলায় ডুবিয়ে দিব। তো ডিমের গোলায় দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে সাইডের অংশগুলো কিন্তু আমরা ডিমের সাথে খুব ভালোভাবে এটা কোট করে নেব। ডিমের গোলা থেকে তুলে এটা আমরা ব্রেড ক্রাম্বসে দিয়ে দেব। ব্রেড ক্রাম্বসে দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিচ্ছি। এখন এটা আমরা ডুবো তেলে ভেজে নেব। তো একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, তারপর নাস্তাটা দিয়ে দিলাম। তারপর যখন অপর পাশে হালকা একটু কালার আসবে তখন এটা আমরা উল্টে দেব। আর উল্টে পাল্টে দুই পাশে যখন খুব ভালোভাবে ব্রাউন কালার হয়ে আসবে তখন এটা আমরা তুলে নেব। তো এই নাস্তাটা বানাতে খুব বেশি কিন্তু সময় লাগে না, যদি আলুটা আগে থেকে সিদ্ধ করা থাকে 10 মিনিটের ভিতরে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর খেতে একেবারেই অসাধারণ হয়। আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে বুঝবেন যে এই নাস্তাটা খেতে কতটা ইয়াম্মি হয়। তো অবশ্যই একবার বাসায় তৈরি করবেন, তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদের খেতে কেমন লাগে। তো আমার পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা তেল থেকে তুলে নিচ্ছি। তারপর একটা টিস্যু পেপারে এটা তুলে নিব, যেহেতু এটা পাউরুটি দিয়ে তৈরি অনেক বেশি তেল থাকে, তো টিস্যুতে নিলে এক্সট্রা যে তেলটা থাকে সেটা কিন্তু শুষে নেবে। তো এখন আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি ভিতরেটা দেখতে কীরকম হয়েছে। তো তৈরি হয়ে গেল আজকের সহজ আর ইয়াম্মি একটি ব্রেকফাস্ট রেসিপি। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।